हेलो स्टूडेंट এই মুহূর্তে তোমাদের সামনে যে ক্লাসটি আছে দেখো ক্লাস 4 এর বাংলা ঠিক আছে তো এই মুহূর্তে ক্লাস 4 এর ছাত্রছাত্রী তোমাদেরকে বলছি তোমরা যারা উপস্থিত আছো তোমাদের বাংলা বইটির পেজ নম্বর দেখো 90 পাতাতে 90 পাতাটা ফলো করো সেই 90 পাতায় যে গল্পটা আছে দেখো পাহাড়ের নিচে হাট ঠিক আছে তো 90 পাতার যে গল্পটা আছে কি বললাম পাহাড়ের নিচে হাট লেখক কে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা এই গল্পটা ঠিক আছে तो पहाड़े नीचे हाट बोलते देखो एखे जो मूलत बोझाते चाहिए पहाड़ी अंचले हाट है और हाटे की विचार मैं कम कि जिन विचार क्या है हाँ हाट क्यों कारा से मैं से हाटे कारा जाए कि समस्त किस नहीं गल्पा लेखा हो देखो तुम्हारे गल्पा एन तुम्हारे सामने पढ़े देखे से आलोचना कर तरपे हमें गल्पे प्रश्न उत्तरे जाब ठीक है कि बोल जे एक ग्रामे पहाड़े नीचे हाट बसे बोलम एटा कि ग्राम मिस्टर सिंह बोलें मैप देखे बोले दीची ठीक है मोटर थामानो हलो आमरा गाड़ी थेके नेमे पड़लम ए बन पहाड़े मध्य क्षुद्र हाटटी केमन कि बोलछे ए बन और पहाड़े मध्य क्षुद्र हाटटी केमन कि जिनिस एखाने केना बेचा हच्छे देखते हबे बोई कि आमरा सबाई हाटेर मध्य बेड़ाच्छी एकटा महुआ गाछेर तलाय दाड़िये कि बोलछे कयेकटी हो तरुणी कि करछे ना कैकटी हो तरुणी आमादेर दिके चे हासछे देखे आमरा एगिए गेलुम तादेर काछे आमार स्त्री बोलें ओई तो कालकेर से मेयेटी से बुधनी कुई से बोले बुधनी कुई मिस्टर सिंह हो भाषाय ओदेर कि बोलें ओराओ कि उत्तर दिले हेसे हेसे आमी बोललाम कि बोलछे ओरा बोलछे बापुरा हाट देखते एलि ठीक आछे एई कथा बोलछे तपर मेगुली प्रत्येके एस ओरा बुधनी कुएर बंधु बान्धव हाट देखते एस जिनिसपत्र किनुक ना किनुक जिनिसपत्र किनुन ना किनुन भालो साजगोज करे एदेशे सबाई हाटे आसबे हाट ओदेर उत्सवेर जायगा एखाने सात दिन परे परे पाँच गाँव लोकजनेर संगे देखाशुना हय गल्प गुजब हय हाटेर दिन ओदेर कि बोलछे जे हाटेर दिन ओदेर एकटा आमोदेर दिन खूब आनंद करे ओई दिन ठीक आछे आमरा सकले हाटेर मध्ये ढुके पड़ी अनेक हो कि बोलछे जे अनेक हो युवक बा वृद्ध चले ना ठीक आछे बिक्री होच्छे जा गोटा सिंहभूमेर हाटे साधारणत बिक्री होये थाके हाँ बीजेवाला बेगुन टोमेटो एवं पिंज शुटकी माछ जोदा अर्थात नालसे पिपड़े डिम सुंदर सरु सीताशाल चाल माटिर हाँड़ीपुड़ी मोआर तेल करंजार तेल और ताते तैरी गोटा कपड़ो गामछा एदेशे मोटा चाल तत बेशी देखा जाए ना जत देखा जाए सरु सदा धबधबे सीताशाल पहाड़ी पाथुरे जमी ना कि सरु धान पक्षे अनुकूल बदनी कुई के जिज्ञेस करा हलो कि किनबिरे हाटे से हासते हासते बोलले किछुई ना तबे केन एसेछिस मुरगी लड़ाई देखते हाँ ये एक आकर्षण वस्तु बटे एर जीवन दस क्रस हेटे एरा आसते परे मुरगी लड़ाई देखते कथाय मुरगर लड़ाई होच्छे रे बोलछे हयनी तब ओ गाछेर तलाय हबे ठीक आछे हाट भेंगे गेले हबे नयतो मुरगर लड़ाई देख आरम्भ हये गेले बोलछे जदि मुरगर लड़ाई आरम्भ हये जाय के हाटे थाकबे कथाटा सत्यि बोलेछे बुधनी केना बेचा व्यवसा बाणिज्य टाका रोजगार एसब जीवने अति तुच्छ जिनिस एर कि दाम आछे जीवने आसल जिनिस हलो मुरगर लड़ाई गाछेर तलाय मादल बाजछे फूल झरे पड़छे ओदेर माथार आशेपाशे सामने दूरे नील शैलमाला जीवने सर्वश्रेष्ठ आनंद मुहूर्त एदेर सौंदर्य प्रियता और आमोद प्रियतार लक्ष्य करबार विषय बटे ठीक आछे तो देखो ये जे गल्पटा ये गल्पटा कि बोललाम जे पहाड़ी अंचले माने मानुषदेरके निये तारा हाटे किभाबे जाय सेखाने तादेर कि केनाबेचा चले ए समस्त किछु माने तादेर जे তাদের জীবনে যে মুরগির লড়াই যে খেলা যেটা যেটা সেটা কতটা জনপ্রিয়তা সেটা তার এই গল্পের মধ্যে দেখো প্রকাশ পেয়েছে তো এখানে যেটা আছে দেখো একটি বাক্যে উত্তর দাও যে প্রশ্নগুলো প্রশ্ন উত্তরগুলো দেখো তোমাদেরকে বলছি যে একটি বাক্যে উত্তর দাও প্রথমে যে প্রশ্নটা আছে গল্পটির লেখক কে তো গল্পটির লেখক হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় দেখো हाट कोथाय बसे क्षयर प्रश्न जो है हाट कोथाय बसे हाट बसे ग्रामे पहाड़े नीचे कैकटा देखो मेरा चूले कि तेल मेखे छो बोलो मेरा चूले
করঞ্জার তেল মেখেছিল। ভয়েরটা যেটা আছে, দেখো মেয়েরা খোপায় কি ফুল গুঁজেছিল, মেয়েরা খোপাতে কি ফুল গুঁজেছিল, ঠিক আছে, তারা খোপাতে বন্য ফুল গুঁজেছিল, খোপাতে তাদের বন্য ফুল ছিল। আর উমার থেকে প্রশ্নটা যেটা আছে, দেখো হাটের সবচেয়ে আকর্ষণীয় জিনিস কি, সে হাটের সবচেয়ে তাদের আকর্ষণীয় জিনিস হচ্ছে কি, না মুরগির লড়াই। এরপর দেখো দুয়ের দাগের প্রশ্নগুলো যেটা বলেছে, যে দু তিনটি বাক্যে উত্তর দাও, হাটে যারা এসেছিল তাদের সাজের বর্ণনা দাও। তাহলে হাটে যারা এসেছিল তাদের সাজের বর্ণনা, মানে এখানে স্ত্রী পুরুষ, ঠিক আছে, নারী পুরুষ সকলেই আসে। তো দেখো হাটে যারা এসেছিল বলছে অনেক ভুয়ো নরনারী জড়ো হয়েছে, হ্যাঁ মেয়েদের চুলে কি আছে, প্রচুর করঞ্জার তেল, তাদের খোঁপা ঢিলে ও বাঁকা, তাতে বন্য ফুল গোঁজা। আর পুরুষদের প্রায় সকলেরই হাতে তীর ধনুক, কারণ এই তীর ধনুক ছাড়া বলছে তারা কোনো যুবক বা বৃদ্ধ কেউই মানে রাস্তা হাঁটে না, ঠিক আছে। তো এই হচ্ছে তাদের সাজ পোশাক ছিল। আর তারপরে দেখো ক্ষয়ের দাগেরটা, বুধনি কই কী জন্য হাটে এসেছে, বুধনি কই কী জন্য হাটে এসেছে, বুধনি কই কী জন্য হাটে এসেছিল, সে ওই হাটবার, ঠিক আছে, পাঁচ গাঁয়ের লোকের সঙ্গে দেখা হবে এবং আনন্দ হবে। আর তার মানে আসল উদ্দেশ্য যেটা ছিল সেটা হচ্ছে মুরগির লড়াই দেখা, ঠিক আছে, এই জনপ্রিয় খেলা এখানে যে মুরগির লড়াই সেটা দেখার জন্য সে আরও এসেছিল। এরপর দেখো বয়ের দাগের প্রশ্নটা, তুই হাটে কী কী জিনিস বিক্রি হচ্ছে, হাটে কী কী জিনিস বিক্রি হয়। সাধারণত যে জিনিসগুলো বলছে সিংহু হাটে সাধারণত যে জিনিসগুলো বিক্রি হয়ে থাকে সেখানেতেও ঠিক সেই একই জিনিসই বিক্রি হচ্ছিল, যেমন কি বিচেওয়ালা বেগুন, টমেটো ও পেঁয়াজ, শুটকি মাছ, জোদা অর্থাৎ নালসের টুকরের ডিম, হ্যাঁ সুন্দর সরু সীতাশাল চাল, মাটির হাঁড়িপুড়ি, মহুয়ার তেল, করঞ্জার তেল এবং তাঁতে তৈরি গোটা কাপড়, তাঁতেতে বোনা হয়েছে কাপড়, ঠিক আছে, তাঁতে তৈরি গোটা কাপড় ও গামছা, এই সমস্ত কিছু জিনিস হাটেতে বেচা কেনা হচ্ছিল। এরপর দেখো পাথুরে জমিতে কোন ধান ভালো হয়, এই যে বলছে যে এখানে যে পাথুরে এলাকা এই এলাকাতে কোন ধান বলছে ভালো হয়, এই এলাকাতে বলছে দেখো যে এদেশের মোটা চাল তত বেশি দেখা যায় না, কারণ কি না এখানে মোটা চাল বেশি চাষ হয় না, পাহাড়ে এলাকায় কি বলছে এখানে পাথুরে জমিতে নাকি সরু চালের মানে সরু যে ধানটা হয় সেই ধানটার জন্য মানে পাহাড়ি অঞ্চলের মাটিটা খুব উপযোগী, তাই এখানে মোটা চালের বিশেষ প্রচলন নেই, এখানে সরু ওই সীতাশাল চালটাই প্রচলন, ওই সীতাশাল চাল ধানটাই চাষ করা হয়, ঠিক আছে। এরপর দেখো তোমার থেকে যে প্রশ্নটা আছে তুই, যে পুরুষদের হাতে কী ছিল, তোমাদেরকে আমি এই বললাম যে পুরুষদের হাতে কী ছিল, পুরুষদের সকলেরই হাতে প্রায় বলছে প্রায় সকলেরই হাতে কী আছে, না একদম মানে আবার বৃদ্ধ বলতে মানে সকলেরই ছোটো থেকে বড় বুড়ো সকলের হাতে কী থাকে, না তীর ধনুক, তারা তীর ধনুক ছাড়া বাইরে বেরোয় না, ঠিক আছে, পথ হাঁটে না, ঠিক আছে, তীর ধনুক সঙ্গে নিয়ে তবে তারা বাইরে বের হয়। এরপর দেখো তিনের দাগের যে প্রশ্নগুলো দেওয়া আছে, যে নিচের কারণগুলি উল্লেখ করো, নিচে যে লাইনগুলো দেওয়া আছে তার কারণ উল্লেখ করতে বলা হয়েছে, কী আছে, না হাটের দিন আমাদের কাছে, না তাদের কাছে আমোদের দিন কারণ, বলছে হাটের দিনটা তাদের কাছে কেন আমোদ, আমোদ প্রিয়, আমোদের দিন কেন, কারণ ওই দিন কি হয় না সাত দিন পরে পাঁচ গ্রামের লোক সেখানে মিলিত হয়, তাই সে হাটের দিনটা তাদের কাছে আমোদের দিন। এরপর দেখো কয়েকটা, হাট ওদের উৎসবের জায়গা, কারণ হাট ওদের উৎসবের জায়গা, তার কারণটা কি, কারণ ওইখানে মানে তাদের জনপ্রিয় খেলা মুরগির লড়াই হয় এবং সেটা হয় কি একটা গাছের নিচে, সেখানে মাদল বাজে এবং গাছ থেকে ফুলের মানে ফুল ঝরে পড়ে, আর সামনে দূরে নীল শৈলমালা দেখা যায়, সব মিলিয়ে একটা আনন্দমুখর মুহূর্ত সৃষ্টি হয়, তাই এখানে বলছে যে হাট ওদের উৎসবের জায়গা। তারপর দেখো তিনের দেখে গোয়ের যে প্রশ্নটা আছে, বুধনি কই হাটে এসেছে, কারণ বুধনি কইয়ের হাটে এসার কারণটা কি, বুধনি কইয়ের হাটে এসার কারণ ছিল যে কোনো কিছু জিনিস কেনা বেচা করবে তা নয়, সে হাটে এমনিতেই এসেছিল কি জন্য, না তাদের যে প্রিয় যে খেলা মুরগির লড়াই এটা দেখার জন্যই বুধনি কই হাটে এসেছিল, ঠিক আছে। দেখো এরপর যেটা আছে, এরপর যে প্রশ্নগুলো আছে, চারের দাগ থেকে চোদ্দ,
এই যে প্রশ্নগুলো আছে এগুলো তোমাদেরকে আমি পরের দিন পরের ক্লাসে আলোচনা করব। আজকে তোমাদের যেটা থাকবে যে এক থেকে তিন, ঠিক আছে, তোমরা গল্পটা ভালো করে পড়বে, আর গল্পটা একবার না বুঝতে পারলে বারবার পড়তে থাকবে, পড়ে তারপর তোমাদের যে প্রশ্ন উত্তরগুলো আছে, যে অনুশীলনগুলো আছে প্রশ্ন দেওয়া এখানে, সেগুলো আমি তোমাদের আলোচনা করে দিয়েছি। তবুও তোমরা আরেকটু ভালো করে পড়ে নিয়ে ও যে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা খাতায় রেডি করবে, পরে তোমাদের টাস্ক হিসেবে তোমাদের গ্রহণ করতে হবে। ওকে, বাবা।